আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো, যেমন ট্রাইসাইকেল, বাচ্চাদের ট্রাইসাইকেল দেখাবো। তারপর কিছু স্লাইড আছে, এইগুলো দেখাবো আমি আপনাদেরকে। তো চলেন ভিডিওটা শুরু করি। এই যে গাড়িটা দেখতেছেন, এটা হলো বেবি ট্রাইসাইকেল। এটা আপনার এটার মডেল নেম হইলো ফিউশন, এটার নামটা হইলো ফিউশন। এই ট্রাইসাইকেলটা হইলো আপনার 2-2.5 বছর থেকে 5 বছর পর্যন্ত বাচ্চারা ইউজ করতে পারবে। এইখানে একটা ট্রাইসাইকেল দেখতেছেন, এটার মধ্যে কালার হবে 3টা: পিঙ্ক কালার, রেড কালার, ব্লু কালার। তারপর আমাদের এই যে এখানে একটা ট্রাইসাইকেল আছে, এটা হলো পিঙ্ক ট্রাইসাইকেল। তো এইটাও খুবই ভালো, মিউজিক হবে, লাইটিং হবে এইটার সাথে। এইখানে একটা আছে, এটা নতুন আসছে আমাদের কালেকশনে। এটা আমাদের কালেকশনে নতুন আসছে। এটা বাইক মডেল, মানে দেখে বোঝা যায় যে এটা ব্যাটারি, বাট এটা ব্যাটারি চালিত না, এটা হলো প্যাডেলে। খুবই ভালো একটা ট্রাইসাইকেল, আমাদের আরএফএল এর পণ্য, বাংলাদেশি পণ্য। খুবই ভালো হবে, যেমন আপনার ওয়েট নিতে পারবে ভালো, প্লাস প্রোডাক্ট অনেক মজবুত। প্লাস্টিক বাট প্রোডাক্ট অনেক মজবুত, আর লুকিংটাও খুব সুন্দর। তারপরে এইখানে আছে কিছু রক রাইডার। এই ট্রাইসাইকেলটা খুবই ভালো চলে আমাদের এখানে, আর এটা খুবই মজবুত। এটার সাথেও আপনারা মিউজিক প্লাস লাইটিং পেয়ে যাবেন। এটার কালার 3টা কালার অ্যাভেলেবেল হবে, যেমন আপনার এইখানে ব্লু কালার হবে, পিঙ্ক কালার হবে, প্লাস আরেকটা কালার হবে, সেইটা হইলো রেড কালারটা। রেড কালারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এইখানে আপনারা আরও ট্রাইসাইকেল পেয়ে যাবেন, কিছু ছোট ছোট বাচ্চাদের ট্রাইসাইকেল কালেকশন। এগুলো আবার একটু রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইসটা ওইগুলোর থেকে, বড়গুলোর থেকে এইগুলোর প্রাইসটা আবার কিছু কমে পেয়ে যাবেন। এইগুলো ভালো, মিউজিক হবে, লাইটিং হবে। যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। তারপরে এখানে আপনারা বাচ্চা যে স্লাইড করে, সেই স্লাইডও পেয়ে যাবেন এইখানে আমাদের। এইখানে আছে চিকেন রাইডার, যে রাইডারগুলো আছে চিকেন রাইডার, এইটা আছে চিকেন রাইডার। এটা আবার 4 পার্ট, আপনি চাইলে 4 পার্ট খুলে ফেলতে পারবেন, আবার আপনি যদি চান আপনি এটা পার্টগুলো লাগায় ইউজ করতে পারবেন। এইখানে আছে আপনার ডেয়ার রাইডার আছে। এটা হইলো মোটরসাইকেল রকার। এইটা নতুন মডেল আসছে আমাদের এইখানে। তো এটা আপনারা বাইরে অ্যাভেলেবেল পাবেন না, আমাদের শোরুমগুলো ছাড়া। এটা খুবই ভালো, আনকমন একটা মডেল। এখানে আছে আমাদের উইনার হর্স। তারপর এইটা আবার এই যে গাড়িটা দেখতেছেন, এইটাও খুব ভালো। এইটা আপনারা যদি চান, এখানে স্লাইড আছে, আপনারা স্লাইড দিয়ে ইউজ করতে পারবেন। প্লাস এখানে আবার এই যে চাকাটা দেখতেছেন, আপনারা চাইলে এই স্লাইডটা খুলে বাচ্চাকে বসায় চাকা দিয়েও ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। মানে এই প্রোডাক্টগুলো খুবই ভালো বলতে পারেন। তারপরে এইখানে বাচ্চাদের যে ডাকটা আছে, বাচ্চাদের ডাক হবে এইখানে। তারপর এখানে এই যে বাচ্চাদের আছে বেবি রকার আছে, বেবি ওয়াকার। এগুলো মূলত বাচ্চাদের জন্য, বাচ্চারা হাঁটা শেখার জন্য এগুলো ইউজ করে। এই যে এইখানে কালেকশন আছে বেবি ওয়াকার। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সুইং কারটা হইলো, এটা প্যাডেলও হয় না, প্লাস এটা ব্যাটারি চালিত হয় না। এটার যে স্টিয়ারিংটা দেখতেছেন, এটা ঘুরাইলে এই সুইং কার যেটা আছে, গাড়িটা অটোমেটিকলি চলবে। সুইং কারটা এটা অটোমেটিকলি চলবে। প্লাস এইখানে এই যে নতুন একটা গাড়ি আসছে, এটার সাথে মিউজিক লাইটিং হবে, প্লাস এই সুইং কারের সাথেও মিউজিক লাইটিং আপনারা পেয়ে যাবেন। তো এইখানে যে গাড়িটা আছে এটা হলো আপনার এইখানে মিউজিক হবে, লাইটিং হবে। গাড়িটা ছোটোখাটোর মধ্যে, গাড়িটা অনেক সুন্দর। অনেকে দেখা যায় বাচ্চা ছেলেরা প্যাডেল দিতে চায় না গাড়িতে, ট্রাইসাইকেলগুলোতে প্যাডেল দিতে চায় না। তো এটা তাদের জন্য, যে এইখানে বইসা ওরা ধাক্কায় ধাক্কায় গাড়িটা চালাবে। ছোটোখাটোর মধ্যে গাড়িটা খুব ভালো, প্লাস অনেক মজবুত। এটা ধাক্কায় চালানো লাগে এই গাড়িটা। আচ্ছা, এইটা হইলো। তারপরে এই যে এইখানে আমাদের দেখতেছেন, এটা হইলো ব্যাটারি চালিত গাড়ি বাচ্চাদের জন্য। এটার মধ্যেও আপনারা মিউজিক পাবেন, লাইটিং পাবেন বাচ্চাদের জন্য। এটা হইলো ব্যাটারি চালিত গাড়ি, 6 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে এটার মধ্যে। আর এইগুলো হইলো রিপেয়ার করা যায় সুন্দরভাবে। অনেকে ভাবে যে এইসব গাড়ি নেওয়ার পর যদি নষ্ট হয় কী করবো, তো এগুলো রিপেয়ার করা যায়। আমরা রিপেয়ার করে থাকি আমাদের শোরুম থেকে। যদি আপনি প্রোডাক্টটা নেন, তো পরবর্তীতে কোনো প্রবলেম হইলে ওইটা আমরা দেখবো আর কি। তারপরে এই যে এইটা আছে, এই যে গাড়িটা দেখতেছেন, এইটা আবার এটা দেখাইছি যেইটা, এইটার সাথে যেমন মিউজিক লাইটিং আছে, সেম গাড়ি এইটাই, বাট এটার মাথাটা চেঞ্জ। আর এইটার সাথে কোনো মিউজিক প্লাস লাইটিং আপনারা পাবেন না, বাট গাড়ি সেম, আর গাড়ি অনেক ভালো। এটা লোড প্রায় 60 থেকে 65 কেজি পর্যন্ত লোড নিয়ে এই গাড়িটা চলতে পারবে, সামনেও যাবে পেছনেও যাবে।
তারপর এই যে একটা বাইক আছে বাচ্চাদের, ছোটো বাচ্চাদের যারা বেবি বাইক চায় তাদের জন্য এইটা, যারা একেবারে বাইক মডেল চায় এই গাড়িটা হইলো তাদের জন্য। প্লাস এইখানে অনেকে বড় বড় বাইকগুলো যেগুলো আছে বড় বাইক খুঁজে, নিনজা, এটা হলো নিনজা H2R এর মডেল, এটাও নতুন আসছে আমাদের শোরুমে। তারপরে এই যে এইটা আছে R3, এটাও খুবই ভালো। এইগুলো এই বড় গাড়িগুলো খুবই ভালো হয় আর কি। এইগুলো আমরা হাতের কাজ করে থাকি। আপনারা আমাদের শোরুম থেকে যদি নেন কোনো প্রবলেম হইলে সেটা আমরা দেখব পরবর্তীতে। শুধু যদি কোনো পার্টস ড্যামেজ হয় বিলটা আপনার পে করতে হবে, বাকি যে হাতের কাজটা আপনার গাড়ি অলওয়েজ ওকে থাকবে। তারপর এই যে এইখানে আবার আছে আমাদের মিনি কোপার কার, এটার ভিডিও আমি আপনাদেরকে এর আগে দিছিলাম আমার পেজে, আমার আমার চ্যানেলে ভিডিও আছে এটার, তো আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এই গাড়িটাও খুব ভালো, প্রাইসটাও অনেক কম। তারপর আপনারা যদি বাচ্চাদের জন্য দোলনা চান, এইখানে আমাদের এখানে দোলনা পেয়ে যাবেন। এখন 2টা মডেল অ্যাভেলেবেল আছে দোলনার, এইটা প্লাস এই যে এইটা, 2টা দোলনা অ্যাভেলেবেল আছে বাচ্চাদের জন্য। আপনারা চাইলে এখান থেকে দোলনা কালেক্ট করতে পারেন। প্লাস এইখানে আপনারা যদি স্লাইডার চান, আমাদের এইখানে আপাতত দুইটা স্লাইডার আছে, আরও অনেক স্লাইডার আছে। আমরা এই স্লাইডার, তারপরে ওই কিছুক্ষণ আগে যে রকারগুলো দেখাইছি এগুলো আমরা স্কুলেও সেল দিয়ে থাকি। তো কারো যদি ওরকম কোনো দরকার হয় যে আপনারা গিফট করবেন প্লাস স্কুলের জন্য আপনারা নেবেন, সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। এই যে স্লাইডার দেখতেছেন এটা হলো এলিফ্যান্ট স্লাইডার, এটার নাম হলো ফ্রগ স্লাইডার, দুইটাই বাচ্চাদের জন্য। তো এই স্কুলে হলো মূলত এই বড়গুলো ইউজ করে, প্লাস এর থেকে আরও বড় স্লাইডার আছে আমাদের কাছে। যদি স্কুলের জন্য কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এইখানে ছোট স্লাইডার আছে, আপনাদের কারো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এইগুলো। তারপর এইখানে আপনারা এই যে বেবি রকিং যে চেয়ার আছে সেটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হলো রকিং চেয়ার, বেবি রকিং চেয়ার, প্রাইসও খুব কম। তো আজকে এ পর্যন্তই। আজকে তো বাচ্চাদের সব কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, বাচ্চাদের ট্রাইসাইকেল, বাইক, তারপর যে স্লাইডারগুলো আছে এইগুলো। তো কারো যদি কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা লালমাটিয়া জাকির হোসেন রোড, জাকির হোসেন খেলার মাঠের অপোজিটে। লালমাটিয়া জাকির হোসেন রোড, জাকির হোসেন খেলার মাঠের অপোজিটে আমার শোরুমের নাম্বারটা 01896007543। শোরুমের নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01896007543। কারো কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যে চ্যানেলটা আছে দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।